এটা আমাদের সান ট্র্যাকিং সোলার। সো আমি যেই অ্যাঙ্গেলেই হচ্ছে লাইট পড়বে এটা সেই অ্যাঙ্গেলেই মুভ করবে। অ্যাবসেন্স অফ লাইট দ্যাট মিনস নাইটে এখানে অটোমেটিক্যালি লাইট জ্বলবে। এখানে আমি যখন রেইন ওয়াটার দিব, সো সেই রেইন ওয়াটার যে এখানে একটা পাইপের থ্রুতে মেইন যে ট্যাঙ্ক সেখানে যে স্টোর হবে। এটা আমাদের কি ফিচার, এখানে টোটাল চারটা সুইচ আছে। সো এখানে আমি সেট বাটন প্রেস করে আমি টাইমার সেট করব। সো আমি ইনিশিয়ালি সেকেন্ডসে গেলাম অ্যান্ড এখানে আপ বাটনের থ্রুতে আমি হচ্ছে টাইম ইনক্রিমেন্ট করতে পারবো। অ্যান্ড ডাউন বাটনের থ্রুতে আমি টাইমার কমাতে পারবো। অ্যান্ড স্টার্ট দিলে আমি হচ্ছে দেখতে পারবো আমার কাউন্টডাউন স্টার্ট হয়ে যাবে। সো এটা ডেইলি করা পসিবল, ইভেন ম্যানুয়ালিও করা পসিবল। সো আফটার দ্য কাউন্টডাউন এন্ডস আমার হচ্ছে এখানে একটা ক্লিনার আছে যেটা হচ্ছে সব রকমের ওয়েস্টেজ ক্লিন করে একটা এন্ডেজে নিয়ে যাবে। সো ক্যাটেলের যে ওয়েস্ট আছে সেগুলো হচ্ছে নিয়ে একটা এন্ডে একটা গর্তের মধ্যে হচ্ছে এটা ফালায় দিবে। ফালানোর পরে সেটা এটার অরিজিনাল পজিশানে চলে যাবে অটোমেটিক্যালি। তারপরে আমার এখানে আরেকটা মোটর আছে, সেটা থ্রুতে যেই ওয়েস্টেজগুলা ডাম্প করা আছে সেগুলা যে একটা হোলের মধ্যে ফালাবে। অ্যান্ড সেটা তার অরিজিনাল পজিশানে চলে যাবে। অ্যান্ড সেই জিনিসগুলা এই চেম্বারের মধ্যে থাকবে ওয়েস্টেজ, যেটা থ্রুতে বায়োগ্যাস প্রোডাকশান হবে। আইওটি পার্টে এখানে হিউমিডিটি, টেম্পারেচার অ্যান্ড গ্যাস আছে। সো আমি যদি এখানে মিথেন গ্যাস প্রেস করি ওই কেসে আমাদের অ্যামাউন্ট অফ গ্যাস ইনক্রিমেন্ট কত হয়েছে সেটা আমি আইওটি থ্রুতে দেখতে পারবো। এছাড়া আমাদের টেম্পারেচার যদি ইনক্রিজ করে ওই কেসে আমাদের ফ্যান ওই লেভেলের স্পিডে মুভ করবে। আপ নেক্সট আছে আমাদের ফুড সোর্টার। সো এখানে দুইটা বাটন আছে, একটা হচ্ছে সোর্টিংয়ের জন্য, একটা হচ্ছে কাউন্টিংয়ের জন্য। সো আমি যখন স্টপ বাটন ক্লিক করব ওই কেসে আমার মেশিনটা স্টপ হয়ে যাবে, রেড লাইট অফ। সো আমি এখানে 3টা লেভেলে হচ্ছে ফুড দিয়েছি। সো দ্যাট মিনস আমাকে কাউন্টারে 3বার হচ্ছে ক্লিক করতে হবে। সো 1 2 3 অ্যান্ড স্টার্ট। সো এখানে থ্রুতে আমার ফুডটা হচ্ছে ডিভাইড হয়ে যাবে। সো এখানে একটা গেট আছে যেটা স্টপ থাকলে আমার ফুডগুলো এন্ট্রি করতে পারবে না, বাট রোলার হচ্ছে কনসিস্টেন্টলি চলবে। সো গেট হচ্ছে এখানে ওপেন হয়ে গেল অ্যান্ড রোলার হচ্ছে এখানে মুভ করা স্টার্ট করলো। এটার থ্রুতে আমি দেখতে পাচ্ছি যে আমার ফুডগুলা ভিতরে এন্ট্রি করছে। অ্যান্ড অ্যাকর্ডিং টু দ্য সোর্টার ফুডগুলা হচ্ছে 3টা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। নেক্সট ইজ যখন হচ্ছে আমার রিভার্স বাটন ক্লিক করলে আমার যতগুলা ফুড আমার ভিতরে ছিল সব কয়টা অটোমেটিক্যালি বাইরে চলে আসবে। সো আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার সব কয়টা ফুড একা একা বাইরে চলে আসছে। নেক্সট ইজ আমাদের সিকিউরিটি পার্ট। সো এখানে একটা লেজার বিমের ফেঞ্চ করা হয়েছে। সো আমি যখন লেজারটা অন করব লেজারের লাইটটা হচ্ছে একটা এলডিআরের যে পড়বে। সো আমি যে কোনো পয়েন্টে যদি হাত রাখি অথবা কোনো রকমের রেজিস্ট্যান্স ক্রিয়েট করি ওই কেসে আমার এলডিআরের উপর থেকে লাইটটা মুভ হয়ে যাচ্ছে। অ্যান্ড ওইটার থ্রুতে একটা বাজার অন হয়ে যাচ্ছে অলওয়েজ।
আমাদের মেইন যে ট্যাঙ্কি আছে ওখানে একটা সোনার সেন্সর আছে, যেটা থ্রুতে আমি হাইট মেজারমেন্ট করতে পারছি। সো আমার পানির লেভেল যদি কম থাকে, ওই কেসে আমার বাইরের ওয়েল থেকে মোটরের থ্রুতে পানি অটোমেটিক্যালি ট্যাঙ্কিতে নিয়ে আসবে। তো আমি এখানে মেজারমেন্ট করতে পারছি। সো আমি যদি ডিস্টেন্স কমিয়ে দিই, ওই কেসে হচ্ছে আমার মোটর অফ থাকবে, বাট আমি যদি ডিস্টেন্স বাড়িয়ে দিই, ওই কেসে আমার মোটর অন হয়ে যাবে। আরেকটা হচ্ছে এটা আমার ফিডার। সো এই ফিডারে যদি আমি প্রেস করি, ওই কেসে হচ্ছে পানি বের হবে মেইন ট্যাঙ্কি থেকে। এটা আমাদের গরুর হার্ট রেট অ্যান্ড রেসপিরেশন মনিটর। সো গরুর হার্ট রেট কত অ্যান্ড তার রেসপিরেশন পার মিনিটে কীরকম নিচ্ছে সেটার একটা মেজারমেন্ট আমরা এটা থ্রুতে নিতে পারবো। সো আমার সিরিয়াল মনিটরে দেখতে পাচ্ছি যে তার হার্ট রেট কীরকম আসছে। সো আমি যখন আমার হাতে সেটা ধরবো, আমি এখানে দেখতে পাচ্ছি আমার বিপিএম কীরকম, অ্যান্ড এটা হচ্ছে আমার কাউন্টার। সো এখানে দুইটা তার আছে, যেটা টাচ করলে আমি রেসপিরেশন কাউন্ট করতে পারবো। সো লাস্ট মিনিটে আমার রেসপিরেশন যেটা ছিল সেটা অটোমেটিক্যালি আপডেট হয়ে যাচ্ছে।